আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই শপ শুভ কম্পিউটার সেলস অ্যান্ড সার্ভিস সেন্টার। তো আসলে আমার ইউটিউব চ্যানেলে অনেকেই হচ্ছে যারা বেসিক কিছু কাজ শিখতে চান বা কাজ করার চেষ্টা করেন, কিছু ইউজার আছেন যারা হচ্ছে যে অনেকেই আমাকে কমেন্টস করেন যে একটা নতুন পিসি কীভাবে আপনারা বিল করেন একটা সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য। আসলে সময়ের জন্য দেওয়া হয় না, তো আজকে ভাবলাম যে আমার একটা পিসি অর্ডার আছে, নতুন একটা পিসি আমরা আজকে বিল করব। দেখতে পাচ্ছেন যে আমাদের কেচিংটা খোলা হয়েছে এবং আমার একজন স্টুডেন্ট খুবই ভালো মানুষ এবং উনি নতুন অবস্থায় আছেন। বেসিক যে একটা পিসি কীভাবে বিল করতে হয় সেটা আজকে আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো। তো এখন উনি প্রসেসর লাগাবেন, মাদারবোর্ডটা হাতে নিয়েছেন, তো লেট স্টার্ট প্লিজ। আচ্ছা, এটা হচ্ছে কিসের মাদারবোর্ড এবং এটাতে কী কী সাপোর্ট করবে প্লিজ কাইন্ডলি। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের জি 81। হ্যাঁ, এটার মধ্যে কী প্রসেসর সাপোর্ট করবে? এটার মধ্যে সাপোর্ট করবে হ্যাঁ বলেন, অল মানে কি, মানে কোন জেনারেশন সাপোর্ট করবে? এর যে 4 জেনারেশন। মাশাআল্লাহ, মানে যেই কোনো কোর i3, কোর i5, কোর i7, হ্যাঁ যেই কোনো H81 মাদারবোর্ডে 4 জেনারেশন সাপোর্ট করবে। তো এটা হচ্ছে আমাদের পেন্টিয়ামের একটা 4 জেনারেশন। জি জি, এটা হাতে নেন। তা আমরা প্রসেসটা কীভাবে লাগাবেন এদিকে কিছু বলেন যে কীভাবে লাগাবেন। সর্বপ্রথম প্রথমে আমরা দেখবো মাদারবোর্ডটা, হ্যাঁ সকেট আছে সেটা খুলবো। ফাইন, খোলার পরে আমরা দেখবো সুন্দর করে পয়েন্ট কোথায় আছে। জি জি, এটার পয়েন্টটাকে আমরা খুঁজে দেখবো, যেটার পয়েন্টটা কীভাবে জি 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 সেট করতে হয় আর কি। জি জি, হ্যাঁ ফাইন, এই যে জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে পয়েন্ট বলতে কোনটা বুঝেছেন? আঙুল দিয়ে দেখাই দিন পয়েন্ট। এই যে এটা ফাইন ফাইন ফাইন, দেখি দেখি দেখি, হ্যাঁ আবার আঙুলটা দেন। এই যে এটা গাট, এরকম একটা গাট, হ্যাঁ কাটা, একটু কাটা, তারপরে ওই পাশে এই পাশে একটা কাটা, হ্যাঁ এটা মিলে যাবে, এই তো এটা মিলে যাবে। ফাইন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে নতুন একটি মাদারবোর্ডে কীভাবে প্রসেসর বসাতে হয়, খুবই কেয়ারফুল বিকজ এখানে নিচে পিন থাকে, আমাদের ওই পিনগুলো যদি একটু বাঁকা হয়ে যায় আমাদের ডিসপ্লে আসবে না। ওকে ফাইন, তো এখন আমরা কী করবো? এখন আমরা একটু নাড়িয়ে দেখবো এটা ঠিক মতো বসছে কিনা। অসাধারণ, হ্যাঁ জি, যদি দেখি যে না আমরা ঠিক মতো বসছে, তাহলে আমরা এটাকে বুঝবো যে না এটা ঠিক আছে। যদি দেখি নড়াচড়া করে, তাহলে আমরা আবার এটাকে খুলে আবার ঠিক মতো গার্ডে বসিয়ে দেবো। ফাইন, এখন হচ্ছে আমরা এই সকেটটাকে লক করব। ফাইন, এই যে জি, তো বসছে না, উঠবেন উপরে। জি হ্যাঁ জি, ওকে ফাইন, লক। জি, এই যে আমরা লক করে দিলাম। ফ্যান্টাস্টিক। হ্যাঁ, এখন এটাকে উপরে কি দিবেন? কুলিং ফ্যান লাগাবেন, এগুলি হচ্ছে বলেন একটু। জি, এটার মধ্যে একটা কুলিং ফ্যান লাগাবো আমরা। কুলিং ফ্যান, হ্যাঁ ওকে, কুলিং ফ্যান লাগাবো। এই হচ্ছে আমাদের কুলিং ফ্যান। খুলেন, আজকে সবাইকে দেখাবেন যে আপনি একটা পিসি বিল করতে হলে কি করতে হয়। হ্যাঁ জি, পেস্ট নাও। এটা আপনি খুলে ফেলতে পারেন, সমস্যা নেই। এটা জাস্ট প্লাস্টিক, সরি কাগজের ইয়ে, আপনি ছিঁড়ে হোক যেভাবে হোক এটা খুলে ফেলতে পারেন। হ্যাঁ, ভিউয়ার্স আমরা সর্বপ্রথম মাদারবোর্ডটি হাতে নিয়েছি, দেন হচ্ছে প্রসেসরের সকেটে প্রসেসর লাগিয়েছি। এখন আমরা কুলিং ফ্যানটা লাগাবো এবং আমরা হচ্ছে এখানে পেস্ট আছে, আপনার আঙুল লেগে যাবে এখানে। হ্যাঁ আপনি লেগে যাবে, আপনার এখানে এইভাবে ধরতে হবে। হ্যাঁ জি, আর এই লকগুলোকে খুলতে হবে, এটা খুলতে হবে। জি, কুলিং ফ্যানের এগুলি খুলে সুন্দর করে। ফাইন, ওকে ফাইন, গুড। এখন হচ্ছে দেখবেন যে আমাদের কুলিং ফ্যানের যে ফ্যান, সিপিইউ ফ্যানের যে সকেটটা কোথায় লাগাবেন এবং এখানে 4টি ইয়ে দেখতে পাচ্ছেন যে 4টা ছিদ্রের মধ্যে 4টা পায়ে লেগ ঢুকে যাবে। হ্যাঁ দেখেন, হ্যাঁ এটাকে কীভাবে করতে হবে, লকটা কীভাবে সেটেল করতে হবে, রেডি করতে হবে। ওকে ফাইন, একটা দেন হচ্ছে এইটা। ওকে ফাইন, সাদা এবং কালো, হ্যাঁ যেভাবে আমি শিখাইছি। হ্যাঁ টান দিন উপরের দিকে। ফাইন, ওকে ফাইন, ঠিক আছে, লক হয়েছে। জি জি, ফাইন। এবার বসাবেন, হ্যাঁ দেন করেন। হ্যাঁ গুড, সাদা এবং কালা। হ্যাঁ গুড,
লক সেট করতে গিয়ে উপর নিচে উঠাতে হবে। হ্যাঁ, এবং এটা থাকবে কোন পাশে? হ্যাঁ, এটা যে এটা যে পাশে ফ্যানের সকেট থাকবে ওই পাশে। যেমন এটা কি লেখা? এটা সিপিইউ ফ্যান লেখা। তাহলে এদিক দিয়ে এবার সুন্দর করে বসায় দেন। হ্যাঁ, ফাইন। দেখুন ওই পাশে বসছে কিনা, মানে হাত দিয়ে আস্তে করে নাড়াতে ভিতরে ঢোকান। হ্যাঁ, গুড। হ্যাঁ, এবার এটা দেখেন, এটা ফাইন। হ্যাঁ, আগে পরে চাপ দিবে না, খালি আগে ভিতরে বসান, লকটা বসান। হ্যাঁ, দেন চাপ দেন, এবার হাতে নেন, মাদারবোর্ডটা হাতে নেন, এভাবে ধরেন মানে হ্যাঁ ধরেন। এবার হচ্ছে এভাবে, হ্যাঁ দেন চাপ দেন, হ্যাঁ আঙ্গুল দিয়ে চাপ দেন, লক করেন। হচ্ছে না, এটা লক করেন আগে। ফাইন। এবার একটা মুচুর দেন, লকটা মুচুর দেন, বসছে? ফাইন। এটা দেন, এটা মুচুর দেন। কেন বসছে না? ওই সাদা আর কালো একসাথে হবে, লাইট। হ্যাঁ করেন, একটু উপরে উঠান। হ্যাঁ করেন, ওটা উঠান। ফাইন দেন। দেখছেন অসাধারণ লেগে গেছে। হ্যাঁ, এটাকে সেমভাবে করেন, টেকনিক খাটান। ফ্যান্টাস্টিক, লক হয়ে গেছে। দেখেন তো, এবার ঝাঁকা দেন তো, নড়ে না। মানে এটা কারণ হচ্ছে যে যদি 4টা লক খুব ভালোভাবে লাগে তাহলে আপনি একদম সেফ যে আপনার পিসিতে প্রসেসর হাওয়াটা দিবে, এটা সঠিকভাবে লাগবে। যদি লকটা লুজ থাকে বা কোনো রকম থাকে তাহলে হাওয়াটা হচ্ছে পরিপূর্ণভাবে ওখানে দিতে পারে না। ফাইন, এবার লক করে নেন। ফ্যানের পিন লাগাবো। ইয়েস, ফ্যানের পিন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে পিন লক হয়ে গেছে। হ্যাঁ, বাস এবার একটু ফ্যানটা লাগান। এটা খুলেন, টিনটা খুলেন, আয়োশিলটা খুলেন। ফাইন, ওকে ফাইন। এইবার এটা কোথায় যাবে? এই আয়োশিলটা কোথায় থাকবে? এটা হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে সিপিইউ। হ্যাঁ, সিপিইউ এই জায়গাটা ফাঁকা আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে ফাঁকা, এই ফাঁকা জায়গাটার মধ্যে আমরা এই শিলটা লাগাবো এবং আমার মাদারবোর্ডটা বসিয়ে দেবো। আগে দেখেন যে আপনি ওখানে মাপ নেন, এটা কি? এটা সব খুলে ফেলেন, কাগজটা খুলে ফেলেন। ফাইন, খুব কেয়ারফুলি, হ্যাঁ, যাতে হাত না কাটে। আস্তে আস্তে, হ্যাঁ খুলে ফেলেন। হ্যাঁ ফাইন। এবার দেখবেন যে আপনার PS2 পোর্ট, এটা হচ্ছে আপনার PS2 পোর্ট, BGA পোর্ট, USB 3, USB LAN অডিও, এগুলি এটা দিয়ে বসাবেন। হ্যাঁ, যে এটা কোন দিকে কোনটা থাকবে। আচ্ছা ফাইন, ঠিক আছে না? জি, সুন্দর। ভিউয়ার্স আপনারা ভালো করে দেখেন যে একটা নিউ পিসি কীভাবে বিল্ড করতে হয়, ঠিক আছে? হ্যাঁ, এবার হচ্ছে আপনি এখানে যে ইয়েগুলো আছে, হ্যাঁ এই ইয়েগুলো আছে আপনার এখানে যে নিচে যে এই স্ক্রুগুলো লাগাবেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কেচিংয়ের সাথে কি দেওয়া আছে, স্ক্রু। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে খুলতে হবে। এটা খুলতে গেলে এই স্ক্রুটা খুলতে হবে স্টার দিয়ে। হ্যাঁ, এভাবে লাগাই দিন। হ্যাঁ, এভাবে ধরো। ঠিক আছে? হ্যাঁ, এইবার হচ্ছে যে এখানে যে স্ক্রুগুলো, হ্যাঁ যে এইগুলো মাদারবোর্ডের নাট, দেখতে পাচ্ছেন যে এখানে এটা এখানে স্ক্রু, তারপর হচ্ছে এখানে স্ক্রু, তারপরে হচ্ছে এখানে স্ক্রু, তারপরে হচ্ছে এখানে স্ক্রু। হ্যাঁ, এটা আমরা এখানে লাগাই দেবো। লাগান, খুলেন পিতলেরগুলো। হ্যাঁ খুলেন, কোনগুলো? পিতলেরগুলো। শুধু কীগুলো? গোল্ডেন কালারেরগুলো। হ্যাঁ, হাতে নেন, লাগান। এটা পরে আগে হচ্ছে এগুলি লাগাই নেবেন, এগুলি স্ক্রুগুলো লাগান। হ্যাঁ, ও হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ভিউয়ার্স আপনারাও দেখবেন। আজকে আমি ফুল ট্রাবল শুটিং, মানে ফুল একটা নিউ পিসি কীভাবে বিল্ড করতে হয় এই জিনিসটি আপনাদের আমি একদমই দেখাই দেবো। মানে এটা হলো ডবল নাটের উপর নাট। আমাদের কম্পিউটারের সব থেকে আপনারা নিজেরাই মাদারবোর্ড, প্রসেসর, হার্ড ডিস্ক, SSD, RAM, হ্যাঁ এগুলি আপনারা হচ্ছে নিজেরাই আপনারা কিনে নিয়ে বাসায় নিজেরাই বিল্ড করতে পারবেন। এবং নিজে কাজ করার কিন্তু একটা অবশ্যই একটা ভালো উৎসাহ থাকে, মজা থাকে। কি বলেন? জি। আপনি এখানে আমাদের এখানে অ্যাডমিশন নিয়েছেন কতদিন হয়েছে? আজকে তো 5 তারিখ, আজকে 6 দিন, মেবি 29 তারিখে আপনি অ্যাডমিশন নিয়েছেন, তাই না? 30 তারিখে। আপনার কি মনে হচ্ছে যে আপনি পারবেন ইনশাল্লাহ এই হার্ডওয়্যার জগতে? না ইনশাল্লাহ পারবো, আশা করা যায়।
আস্তে আস্তে, ফাইন। এবার একটু টাইট দেবেন এগুলোকে, হ্যাঁ এখানে একটা লাগিয়ে দেন, এখানে একটা লাগিয়ে দেন, ফাইন। তানিম, ওই যে এগুলো যে টাইট দেওয়ার জন্য আমাদের যে ওই একটা ইয়ে আছে না, বক্স আছে না, যেটা একটু ভালো করে টাইট দিলে এটা হচ্ছে আপনার মাদারবোর্ডটা নড়বে না। হ্যাঁ ফাইন। এই যে দেখেন আপনার ভাই আপনাকে কি সিস্টেম করে দিচ্ছে, জাস্ট খালি এইটাতে মুচুর দিবেন খালি। হ্যাঁ কে দিছে? তামিম ভাই। তামিম ভাই, হ্যাঁ দেখছেন? এটা দেখান, এদেরকে দেখান যে এটা কীভাবে ইয়ে করবেন। এমন হচ্ছে যদি আপনাদের টোলস থাকে আর কি, যে এটাকে হচ্ছে আমরা এই টোলসটা আমরা হচ্ছে কিনেছি, এটার মধ্যে অনেক কিছু আছে, মাল্টি বক্সটা, মাল্টি টোলসটা আপনার অনেক কিছু আছে এটার মধ্যে, যেমন এর থেকে আমরা এটা ইউজ করতেছি। করেন, ফাইন। সহজ হয়েছে একটু? জি সহজ। তা ঠিক আছে, এবার মাদারবোর্ডটা বসাবেন, একটা পিন আছে লাগাবেন, লাগাই দিন। ফ্যান্টাস্টিক, গুড। হ্যাঁ বসান এবার। র্যামটা লাগাবেন না? জি। হ্যাঁ আচ্ছা, আমি আগে বসান, বুটটা বসান, তারপরে র্যাম। ধরার সময় একটা জিনিস আপনারা ফলো করবেন, এভাবে ধরবেন, এই ফ্যানে ধরবেন এইভাবে, ঠিক আছে? আপনি মুভ করতে পারবেন, এদিক সেদিক করতে পারবেন, রাইট? হ্যাঁ করেন, গুড। এবং আপনি কাটে কাটে বসাই দেন। দেখেন কোথায় কোথায় বসবে। আর একটু নামান, নিচে নামান, নামান নামান, হ্যাঁ নিচে নামান, এদিক এদিক ফলো করেন, এদিক ফলো করেন কীভাবে আসতেছে। এই যে এইগুলো ফলো করেন, এগুলো আসেন আসেন সামনে দেন, আগান দেন, আগান, ফাইন, আস্তে আস্তে। হ্যাঁ এবার আপনি একটু মাথা খাটাবেন, বুদ্ধি খাটাবেন যে কীভাবে সেটিং করা যায়, রাইট? এখানে দেখেন, আমি দেখেন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে এখানে আমার টার্গেট হচ্ছে স্ক্রুগুলো, রাইট? জি। যে স্ক্রুগুলো আমরা লাগাইছি, তাই না? এই স্ক্রুগুলো আমাদের টার্গেট, এগুলো আমাদের টার্গেট। হ্যাঁ তো আমরা কি করব যে সর্বপ্রথম ধরেন, আপনি ধরেন, আমি দেখাচ্ছি একবার। হ্যাঁ এই দেখেন কত সুন্দর করে হচ্ছে আমরা এই মাদারবোর্ডটিকে এখানে বসিয়ে দিব। হ্যাঁ এই যে দেখছেন, হয়ে গেছে। হ্যাঁ কালকে এসো, আমরা একটু কাজ করতেছি, একটু প্লিজ। হ্যাঁ একটু পরে আসি। আচ্ছা তাইলে হচ্ছে এই যে দেখেন, এই যে দেখছেন, জি দেখা যায়। জি। ওই যে ধরেন এখানে নাটগুলো, হ্যাঁ একটা নাট লাগিয়ে দিবেন ওদিক থেকে। এখন আপনি হচ্ছে রিল্যাক্সে কাজ করবেন। হ্যাঁ এই দেখেন, ঠিক আছে? প্লাস এই যে হচ্ছে আমাদের, ঠিক আছে? খুবই সিম্পল, যদি আপনি একটু ফলো করেন, ঠিক আছে? ফাইন। আমাদের স্টুগুলো আমরা নিয়ে নিচ্ছি। ফাইন, আরেকটু। আমরা কি করলাম, এখন বোর্ডটা বসে দিলাম। এবার আমরা কি করবো, একটা পাওয়ার সাপ্লাই নেব। এটার নাম কি? পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই। হ্যাঁ এটা দেখেন দর্শকদেরকে, ভিউয়ার্সদেরকে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই। হ্যাঁ তো এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আমরা এটাকে এখানে বসাবো কীভাবে সেটা দেখেন। এটা আমরা কোথায় বসাবো? এখানে এই যে পাওয়ার সাপ্লাই জায়গায় বসাবো নাকি? জি। দেখতে পাচ্ছেন? হ্যাঁ জি। এখানে আমরা কেমন বসাবো এটা? এটা হচ্ছে আমাদের 24 পিন। 24 পিন। এটা কি মাদারবোর্ডে আছে এই পোর্টটা? জি আছে। দেখেন আমাকে কোনটা, এই যে কোনটা হাত দিয়ে দেখেন, এই যে 24 পিন। ফাইন। তাহলে আমরা এটা লাগিয়ে দেবো এখানে, তাই না? তো এখানে আমরা বসাবো এই পাওয়ার সাপ্লাই নাকি এইভাবে? তো দেখেন, দেখেন এই যে এভাবে এখানে দিয়ে বসিয়ে দিলাম। হ্যাঁ এবার অ্যাডজাস্ট করে নিব।
দেখছেন বসছে? ক্লিয়ার বসছে? এই আমাদের পাওয়ার সাপ্লাই। হ্যাঁ ফাইন, এখানে বসে গেছে। এবার আমরা এটা কি স্ক্রু দিয়ে লক করে দেবো, রাইট? আমাদের পাওয়ার সাপ্লাই নাটগুলো হচ্ছে এই 4টা, 3টা, এই 4টা। হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে এটাকে ধরেন, এ দেখেন এখানে আমাদের এই যে দেখছেন কি আছে, 4টা নাটের স্ক্রু লাগানোর সিস্টেম দিয়ে দিছে। আমরা ফুল টাইট দিব পরে, আগে জাস্ট খালি কি করব, সেট করব। তুমি তাহলে এই অ্যাসিডিটা লাগাও, ওই ল্যাপটপে অ্যাসিডিটা লাগাও, শিখো সুন্দর করে পিছনটা খুলবা, হার্ড ডিস্কটা খুলবা। দেখতে পাচ্ছেন? ইট ইজ ভেরি সিম্পল। এইবার হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই লাগানো শেষ। এখন আমরা হচ্ছে কি, এই বুটে আমরা কি করব, কানেকশন দিব। আপনি এইভাবে ধরেন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, কোন তারে কোন পোর্টে কি লাগাবো, তাই না? তা আমরা সর্বপ্রথম পাওয়ার সাপ্লাই ATX 24 পিন, এটা মাদারবোর্ডে কানেকশন দিব। তো এখানে একটা লক আছে, দেখতে পাচ্ছেন? এই লকটা থাকবে বাইরের দিকে, হ্যাঁ, আর এটা থাকবে ভিতরের দিকে। হ্যাঁ, তাহলে আমরা দিলাম 24 পিন, দিলাম লাগে 24 পিন। ওকে ফাইন। এটা হচ্ছে আমাদের কি 4 পিন। এটা কোথায় আছে মাদারবোর্ডে দেখেন আমাকে, এই যে দেখান, দর্শক দিকে দেখান, এই যে 4 পিন। এখনো দেখেন না দর্শক, আপনি হাতটা উঠান, আমি আঙ্গুল ধরি, আপনি দেন। এই দেখতে পাচ্ছেন 4 পিন, 4 পিন লাগাই দেবেন। 4 পিনে ধরেন, শেষ। 24 পিন, 4 পিন। বাকি আছে কি আমাদের? বাকি আছে আমাদের হচ্ছে ফ্রন্ট প্যানেল এবং SSD লাগানোর বা হার্ড ডিস্ক লাগানোর জন্য। এগুলো পরে আসতেছে, আমরা এবার এটা ইউজ করব। এই বিজয় উৎসব উপলক্ষে প্রযুক্তিপূর্ণ কেনাকাটার উপরে পাচ্ছেন র্যাফেল ড্র কুপন। আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের দেখেন কিবোর্ড, লেখা আছে অডিও, দেখেন তো অডিও পোর্ট। ভিউয়ার্স লেখাই থাকবে বোর্ডের মধ্যে, 9 ডিসেম্বর অষ্টম তলার সৌজন্যে, অডিও। হ্যাঁ ফাইন। আর এটা কি 15 ডিসেম্বর দ্বিতীয় তলার সৌজন্যে, ইউএসবি। তৃতীয় তলার সৌজন্যে ইউএসবি। তো আমাদের মাদারবোর্ডে এগুলো পোর্টগুলো দেওয়া আছে এখানে। হ্যাঁ দেখেন, এই যে এখানে যে ফ্রন্ট প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, যে ফ্রন্ট প্যানেল, 30 ডিসেম্বর ষষ্ঠ তলার সৌজন্যে, এই হচ্ছে আমাদের ইউএসবি। জি, লেখা আছে এই ইউএসবি। হ্যাঁ, এই ইউএসবি পোর্ট। হ্যাঁ এটা, আর এটা হচ্ছে আমাদের অডিও। জি, হ্যাঁ লাগাই, আমি দেখা দিচ্ছি আবার। এখানে অন্ধকার দেখা যাচ্ছে, তারপর আমি দেখা দিচ্ছি। এই হচ্ছে আমাদের অডিও। তার মানে হচ্ছে এই পোর্টগুলো মাদারবোর্ডে আছে, বুঝছেন? এই পোর্টগুলো পিন সিস্টেম আছে, আপনারা পোর্ট বাই পোর্ট লাগাই দিবেন, তাইলেই হবে। ঠিক আছে, ধরেন আমি লাগাচ্ছি, আপনি পারবেন তো পরে? জি, এটা ইজিলি। হ্যাঁ, এই পোর্টটা হচ্ছে অডিও, এই পোর্টটা একদম এই পাশে। হ্যাঁ, এখানে একটা কাটা নাই। জি, আর সবগুলো আছে। এই দেখেন সিস্টেমটা দেখেন, একটা কাটা নাই, রাইট? এখানে বসে যাবে এই সিস্টেমে, এই যে এভাবে বসে যাবে, এই বসে গেছে সুন্দর। আর এই ইউএসবিটা আমরা লাগাই দেবো এখানে, ইউএসবি যে কোনো একটা ইউএসবি। দেখেন এক পাশে নাই, এক পাশে 5টা, এক পাশে 4টা, তাহলে এখানে এই একটা গ্যাপ আছে, এই গ্যাপটা ওই পাশে না, তাহলে আমরা কি করবো, এই যে এই গ্যাপটা এই পাশে না, আমরা এইভাবে লাগাই দিব। বাস লেগে গেছে। হ্যাঁ, এখন বাকি আছে কি ফ্রন্ট প্যানেল। এটা একটু কঠিন, তারপরে সবাইকে দেখাই। এখানে লেখা আছে হচ্ছে পাওয়ার, দেখেন কি লেখা আছে, পাওয়ার। কি লেখা আছে, পাওয়ার। পাওয়ার সুইচ। হ্যাঁ, এরপরটা হচ্ছে কি রিস্টার্ট সুইচ। কি রিস্টার্ট সুইচ, আর রিস্টার্ট সুইচ। তারপর হচ্ছে হার্ড ডিস্ক, তারপর হচ্ছে হার্ড ডিস্ক LED প্লাস,
পাওয়ার এলইডি প্লাস, পাওয়ার এলইডি মাইনাস, ঠিক আছে। হ্যাঁ, এই যে একটা ফ্রন্ট প্যানেল আসুসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে করছে, এটা ফ্রন্ট প্যানেল, ঠিক আছে। তাহলে আমাদের এই ভিতরের যে 4টা পিন আমি শুন দিয়ে দেখাই দিচ্ছি, শুনতে দাও তো। এই হচ্ছে আমাদের, দেখেন এই হচ্ছে আমাদের পাওয়ার, এইটা আর এইটা, এটা হচ্ছে পাওয়ার। হ্যাঁ দেখেন, ধরেন আচ্ছা, হ্যাঁ ধরেন কোনটা 120 জানতে হবে, নিয়ে আসো 120 ধরেন তো হলুদ তো লাল দেখা যাচ্ছে না। আচ্ছা, পাওয়ার ফ্রন্ট প্যানেল লাগানোর একটা ভিডিও আমি দিয়ে দিব আমার চ্যানেলে, যে কীভাবে ফ্রন্ট প্যানেল লাগাইতে হয়। এখানে অন্ধকার, তারপর আমি চেষ্টা করছি দেখানোর জন্য, চেষ্টা করব, ঠিক আছে। আমার জন্য ভুল হচ্ছে না। এবার ধরেন একটু এফ প্যানেল এমনি ধরেন, এইভাবে ধরেন, এইভাবে এদিক দিয়ে আসেন, আপনি, আমি যাবো, এইভাবে ধরে রাখেন, নিয়ে যাও, তুমি আর ভিতরে নিয়ে এসে যাও 120। এই হচ্ছে আমাদের ফ্রন্ট প্যানেলটা, আমরা লাগাবো এখন পাওয়ার সুইচটা। হ্যাঁ, এই যে পাওয়ার, আগে একটা করে লাগাবো পাওয়ারটা হচ্ছে ভিতরের দুইটা, কোনটা ভিতরের দুইটা, হ্যাঁ এই যে এই হচ্ছে ভিতরের দুইটা। আর রিস্টার্ট হচ্ছে লেখাই আছে, পাওয়ার রিস্টার্ট, এখানে সব লেখা থাকবে, আপনারা ফলো করে নেবেন। হ্যাঁ, এই দুটো হচ্ছে রিস্টার্ট। আর হার্ড ডিস্ক লিড, পাওয়ার এলইডি প্লাস মাইনাস এই পাশে থাকবে। এই হচ্ছে আমাদের ওকে, ফাইন হয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেটআপ। হ্যাঁ, আর এখন আমাদের এখানে যেটা থাকবে এটা হচ্ছে হার্ড ডিস্ক, মানে হার্ড ডিস্ক দিলে হার্ড ডিস্ক, আর এসএসডি দিলে এসএসডি। এই যে এই পোর্টে, হ্যাঁ এই পোর্টে হার্ড ডিস্কের পোর্ট, এটা আমাদের পাওয়ার সাপ্লাই থেকে আসছে। আর একটা সাদা পোর্ট থাকবে আমাদের, সেটা হচ্ছে আপনি একটা সাদা পোর্ট লাগাই দেবেন, সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ডের সাদা পোর্ট আছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সাদা পোর্ট, এই সাদা কেবলটি দেখতে পাচ্ছেন। এখানে একটা যাবে হচ্ছে হার্ড ডিস্কে বা এসএসডিতে, একটা মাদারবোর্ডে। দেখেন আমি এসএসডি পোর্ট লাগিয়ে দিচ্ছি, এই যে চারোটায় কি ছাটা পোর্ট, হ্যাঁ ছাটা পোর্ট। আর এটা যাবে আপনার হার্ড ডিস্ক বা এসএসডিতে। হ্যাঁ, তো আমরা যদি এখন একটা হার্ড ডিস্ক এসএসডি লাগাই, আমাদের কাছে একটা এসএসডি আছে, এই দেখতে পাচ্ছেন আপনারা। হুম, এটা আমরা এসএসডিতে লাগাই দিব ভিতরে, মনে করেন এই হচ্ছে এসএসডি, এই হচ্ছে আমাদের সেটআপ। শেষ, এই হচ্ছে আমাদের নতুন কম্পিউটার সেটআপ, ঠিক আছে। তো এই সিস্টেমে যদি আমরা পিসি বিল করি, এখন এই যে কেবলগুলোকে আমরা কীভাবে সাজাবো, এটা আমাদের নিজেদের ব্রেন খাটিয়ে, আমরা নিজেদের দিমাগ খাটিয়ে কীভাবে রাখলে সুন্দর হয়, কীভাবে ক্লিপিং করলে কীভাবে আমি রাখলে সুন্দর হবে, এটা হচ্ছে আপনারা এই জিনিসটা দেখবেন। এই হচ্ছে আমাদের একটা পিসি, এভাবেই আমরা আসলে মূলত পিসি বিল করে থাকি। হ্যাঁ, তো আমি আশা করব যে আপনারা যারা এই ভিডিওটি দেখবেন খুবই সুন্দর করে মনোযোগ সহকারে দেখবেন, না স্কিপ করে দেখবেন, তাহলে আপনি একটা পিসি বিল করতে পারবেন। হ্যাঁ, আপনি নিজের পিসিটা নিজে বিল করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমি শুভ কম্পিউটার সেলস অ্যান্ড সার্ভিস সেন্টার, ইসিএস কম্পিউটার সিটি মাল্টিপ্ল্যান সেন্টার থেকে লেভেল 2 থেকে 222 নম্বর দোকান আমাদের। তো যদি আপনারা ল্যাপটপ এবং ডেস্কটপের ফুল কোর্স করতে চান, বেসিক টু অ্যাডভান্স চিপ লেভেলের কাজ শিখতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ইনশাআল্লাহ যত্ন সহকারে কাজ শেখার চেষ্টা করব, এবং স্কিমেটিক ডায়াগ্রাম দিয়ে এবং আমাদের বোর্ড ভিউ ডায়াগ্রাম এবং সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে আমরা কাজ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই হচ্ছে একটা নতুন পিসি। আমাকে অনেকেই কমেন্টস করছেন, যার জন্য আজকের এই ভিডিওটি বানায়
আমি আপলোড করার চেষ্টা করব। এই ভিডিওটি আমার সাথেই থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, এবং ভালো থাকবেন। আসলে একটা পিসি বিল করতে 1 ঘন্টা সময় লাগে, আমি খুব তাড়াহুড়া করছি, আপনারা আস্তে আস্তে করবেন, খুব সুন্দর করে ক্লিপিং করবেন, সাজাবেন। হ্যাঁ, প্রসেসর মাদারবোর্ড হাতে নিয়ে সুন্দর করে লাগিয়ে, ফ্যান লাগিয়ে, র্যাম লাগিয়ে, এখানে শুধু জাস্ট র্যাম লাগিয়ে দিন, একটা র্যাম নেন একটা, জাস্ট এখন একটা র্যাম লাগিয়ে দিলে আমাদের পিসিটার কাজ শেষ। হ্যাঁ, র্যামের বক্সটা দেন আমাদের, র্যামের বক্সটা কোথায়, এই যে র্যাম নেন, DDR3 একটা র্যাম নেন, এই DDR3 জাস্ট খালি এখানে একটা র্যাম লাগিয়ে দেবেন। হ্যাঁ, এই যে র্যাম লাগানোর সিস্টেমটা খুব সহজ, লাগান আপনি, আমি ধরি, র্যামের স্লটে লাগাই দেবেন। হ্যাঁ, ফাইন, লেগে গেছে, লক করে দেন, ব্যাস চাপ দেন এখানে, এই যে লেগে গেছে, এই যে লেগে গেছে, শেষ। তো ধন্যবাদ ভাইয়ারা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।